কক্সবাজারের মহেশখালীর পুটিবিলায় বিমান বাহিনীর দুটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আইএসপিআর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল রাশিদুল হাসান জানিয়েছেন, দুটি বিমানের 4 পাইলটকে জীবিত উদ্ধার করা হয়েছে। বুধবার সন্ধ্যা 6:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। আইএসপিআর জানায়, দুটি বিমানে 4 জন ছিলেন। তারা হচ্ছেন উইং কমান্ডার শরীফ, স্কোয়াড্রন লিডার মনির, উইং কমান্ডার আজিম এবং উইং কমান্ডার রাজীব। বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান YAK-130 মডেলের বিমান দুটি দুর্ঘটনার 15 মিনিট আগে রাডার থেকে বিচ্ছিন্ন ছিল। বিধ্বস্ত হওয়ার পর বিমানে আগুন ধরে যায়। এর মধ্যে একটি বিমান বিধ্বস্ত হয় পুটিবিলার পালপাড়ায়, অপরটি ছোট মহেশখালীর মাইজপাড়ায়। পরে কক্সবাজার ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। আমি গেটে ছিলাম, দেখতেছি তিনটা বড় ধরনের আওয়াজ হয়েছে, একটার সাথে একটা ঘর্ষণের এরকম আওয়াজ হয়েছে। তো এখান থেকে দূরে এসে দেখি এখানে এটা লাল করে এরকম ভাবে পড়তেছে, আর এখানে পরের মতো একদম জ্বলে উঠছে। এরপর শব্দ হওয়ার পরে দেখলাম যে কি 2-3বার করে শব্দ হয়েছে। তারপরে দেখতে হঠাৎ করে আগুন। এখানে মানুষ কয়েকজন ছিল। সর্বপ্রথম আমি এগিয়ে আসি, কিন্তু কেউ আসতেছে না, সবাই পালিয়ে যাচ্ছে। আগুন একটু বাড়তেছে, ওরা পালিয়ে যাচ্ছে। ওই পাশ থেকে একজন বালতি আমাকে পানি দিছে, আমি কাঁধে করে নিয়ে এখানে আসলাম। খালেদা জিয়ার মামলার সর্বশেষ খবর জানবো আমাদের সহকর্মী পারভেজের কাছ থেকে। পারভেজ, খালেদা জিয়ার পক্ষে অসমাপ্ত যুক্তিতর্ক কি আজ শেষ হতে পারে কিনা জানতে চাই আপনার কাছে। এই কারণে যে বেগম খালেদা জিয়ার আইনজীবী গতকাল আব্দুল রেজাক খান তারপরে তার চতুর্থ দিন টানা বক্তব্য রেখে তিনি শেষ করেছিলেন গতকাল। এবং আজকে এখন পর্যন্ত যেটা হয়েছে যে এরপরে গতকালকে শুরু করেছেন খন্দকার মাহবুব হোসেন, বক্তব্য শুরু করেছেন বেগম জিয়ার আরেক আইনজীবী। সব মিলিয়ে তাদের যে বক্তব্য সেটি কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি, এবং তারা আরো দু একজন বক্তব্য রাখবেন। এটি মোটামুটি নিশ্চিত যে বেগম খালেদা জিয়ার আইনজীবীরা আজকে পুরোটা শেষ করবেন বলে আমার সন্দেহ আছে আর কি। যে কারণ হোসেন কথা বলা শুরু করেছেন, গতকালকে তার বক্তব্য রাখা শুরু করেছেন। আর তিনি শেষ হলে হয়তো আরো 2-1 ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার শুনানি করতেন, তিনি বক্তব্য রাখতে পারেন, বা আরো 2-1 রাখতে পারেন। এবং সে আদালতের যে গতি প্রকৃতি, তাতে তাদের যুক্ত বা তাদের অন্য এই বিষয়টি শেষ হবে। তবে রাষ্ট্রপক্ষ তো এর আগেই তাদের বক্তব্য করেছে। আপনাকে আবার একটু জানিয়ে রাখি যে জিয়া এতিমখানা দুর্নীতি মামলাটি কিন্তু একেবারে শেষ পর্যায়ে। পারভেজ, আমরা ফিরবো আপনার কাছে নিশ্চয়ই। বেগম খালেদা জিয়ার মামলা